হ্যালো বন্ধুরা, সাথী কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে ফ্রুট কাস্টার্ড তৈরি করে দেখাবো। আমি এখানে ক্রিম দিয়ে কাস্টার্ড তৈরি করব। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর জ্বালানো দুধ নিয়ে এনেছি। আমি দুধটি জ্বালিয়ে রেখেছি। এখন আমি 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি একটি কাপে। আমার 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নেওয়া হয়ে গেছে। আমি একটু দুধ উঠিয়ে নিচ্ছি। দুধটি উষ্ণ গরম আছে। আমি এখন দুধটি ভালো করে নেড়ে দিচ্ছি। আর আমি কাস্টার্ড পাউডারের সাথে দুধটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্কটি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ আমার দুধটি জাল করা ছিল। এবার আমি আস্তে আস্তে কাস্টার্ড মিশিয়ে দিচ্ছি। আমার জাল মিডিয়ামের থেকে লোতে আছে। আমি ভালো করে আস্তে আস্তে কাস্টার্ড পাউডারটি মিশিয়ে দিচ্ছি। অনবরত নাড়তে হবে জানি নিচে লেগে না যায়। আমি ভালো করে নেড়ে চেড়ে কাস্টার্ড পাউডারটি মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিতে পারেন। আমি এখন ভালো করে চিনিটি কাস্টার্ড পাউডার এবং দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি দুধটি ভালো করে জাল করে নিব। কাস্টার্ডটি বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না, মিডিয়াম রাখতে হবে। দেখুন, ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কেমন রেখেছি। এরকম হবে। আপনারা ঠিক যেভাবে করেছি সেইভাবে ফলো করবেন এবং সেভাবে তৈরি করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। গরম অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে সর পড়ে না। এখন আমি এইটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি এবং রেফ্রিজারেটরে দিয়ে ঠান্ডা করে নিব। আমার কাস্টার্ড ঢালা হয়ে গেছে। এখন আমি যে যে ফল নিয়েছি তা একটু দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি বেদানার দানা, আপেল নিয়েছি, বাঙ্গি কুচি, আঙ্গুর ফল, কলা ছোট ছোট করে কেটে নিয়েছি, আপেল ছোট করে কেটে নিয়েছি খেজুর আর নিয়েছি চেরি ফল। এখন প্রত্যেকটি ফল একত্রে এক জায়গায় ঢেলে নিচ্ছি। ফলগুলো কিভাবে কেটেছি ভালো করে খেয়াল করবেন। এখন আমি একসাথে ফলগুলো মিশিয়ে নিচ্ছি বেদানার দানার সাথে। আমার ফল কাটা টুকরোগুলো মাখানো হয়ে গেছে একত্রে। এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। কেক তৈরি করতে যে ক্রিম ইউজ করি সেই ক্রিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি ক্রিমটি ভালো করে ফলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পরবর্তী ফলগুলো তার সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি প্রত্যেকটি ফল মিশিয়ে নিচ্ছি। ফলগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি কাস্টার্ড পাউডারের সাথে ফলগুলো মিশিয়ে নিব। কাস্টার্ড পাউডারটি ঢেলে নিচ্ছি একটি বড় পাত্রে, কারণ আমার ফল এবং কাস্টার্ড একত্রে মিশাতে বড় একটি পাত্র লাগবে। আমার কাস্টার্ডগুলো ঢালা হয়ে গেছে। এখন আমি ফলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফলগুলো ঢেলে দিলাম। এখন আমি ভালো করে ফলগুলো এবং কাস্টার্ড একত্রে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি চান ক্রিমের পরিবর্তে আইসক্রিম দিতে পারেন, আরও বেশি ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। ক্রিম ফ্রুট কাস্টার্ড রেডি হয়ে গেছে। এখন আমি বেদানার দানাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। এখন আমি রেফ্রিজারেটরে দিয়ে আবারও ঠান্ডা করে নিব। আমার বেদানার দানাগুলো দেওয়া হয়ে গেছে। আমি রেফ্রিজারেটরে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করেছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তৈরি করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমাকে লাইক দিতে ভুলবেন না যেন। দেখুন বন্ধুরা এরকম হবে কাস্টার্ডটি। আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল অপশনে প্রেস করে দিবেন। এর ফলে আপনারা আমার চ্যানেলের ভিডিও সবার আগে দেখতে পারবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ।